হে গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল অনিতা ব্লগস। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর আজকে করব আমি নোজ ব্লোয়িং চ্যালেঞ্জের পার্ট 2। তো একজন আমাকে অনেক দিন ধরেই বলছিল এই ভিডিওটা করার কথা, তো তার জন্যই তারই রিকোয়েস্টের ভিডিও। তো চলে এলাম সেই ভিডিওটা নিয়ে। তো চলো বেশি কথা বলবো না। তো ভিডিওটা শুরু করার আগে একটাই কথা বলবো, যারা আমার ভিডিও আজ প্রথম দেখছো তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর 5 টাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তো চলো ভিডিওটা স্টার্ট করে দিই। তো আজকে দেখো আমি এটা নিয়ে নিয়েছি। তো আজকে দেখা যাক কটা হাঁচি ওঠে। হাঁচি তুলতে গিয়ে চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে আমার। তার মানে ও খেয়েছে আগে খেয়ে গেল। শিয়াল দেখছিস কিনেছে? হ্যাঁ, হাতটা খাও না। শিয়াল আমার ভীষণ খারাপ লাগে। আমি তোমাকে সন্তান দিতে পারি।
গরম জল এটা স্নান করা তোমার কালী ভালো করে স্নান করা তুমি ওকে মশাইয়ের বায়না তো দেখো স্নান করার জন্য গরম জল চাই আমার জলের মনি আমার আদরের সোনা কাল্লু আগে খাবারটা খেয়ে নাও তারপরে ভালো করে কাজ করো কাল্লু খেয়ে নে তাড়াতাড়ি খা হ্যাঁ হ্যাঁ তোমাকেও দেবো এই নাও যা হলো না এটা। খুব ভালো কথা এবার কি নাও চলছে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে তোমার মালিকের প্রতি তোমার ভালোবাসা দেখে আমি খুব খুশি হয়েছি তাই আমি তোমাকে আশীর্বাদ করছি যে এখন থেকে তুমি মানুষের মতো কথা বলতে পারবে আর তুমি পৃথিবীর সব থেকে মানুষ হবে
আলু বেকার পরিবারকে অসুখ ছড়ানো জীবাণু থেকে সুরক্ষিত রাখে। সারা পরিবারের সুরক্ষা প্রয়োজন। ডেটল 300% sure। শিশুর যাই হোক, আমার ব্রেস্ট ফিড করা প্রয়োজন। দেখা বলে সরে আসতে চাচ্ছি না আমার লাগবে মাই যাওয়ার থেকে আরে ছাড়ো তো এই যেসব অসুখ ছড়ানো জীবাণু তার তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা আমি এখানেই মানে স্টপ করলাম। তো এই অবধি থাক, আর বড় করছি না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্টে শেয়ার করতেও ভুলো না। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন, তারা অবশ্যই তাদেরকে বলবো যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তো চলো, যাওয়ার আগে একটাই কথা বলবো, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সাবধানে থেকো। তো চলো, দেখা হবে নেক্সট ভিডিও। তো চলো, এখনকার মতন টাটা।